হ্যালো এভরিওয়ান, ওয়েলকাম ব্যাক টু মাই নিউ ব্লগ বন্দিতা শর্মা। আশা করছি আপনারা সকলে ভালো আছেন। আজকে অনেক দিন পর আমি ব্লগ করছি, কারণ কি কদিন একটু ব্যস্ত ছিলাম। তো আজকে আমি আর মা যাচ্ছি শিলচর। এখন বাজে আজকে 11 তারিখ, শনিবার। আর এখন বাজে দুপুর 2টো। 3:08 মরিয়ানির থেকে ট্রেন আমাদের জনশতাব্দীতে। আমরা প্রথমে লামডিং যাব, তারপরে রাত্রে লামডিং থেকে কালকে সকালে গিয়ে শিলচর পৌঁছে যাব। তো আমি কিভাবে যাচ্ছি এই জার্নিটা আপনাদের সাথে শেয়ার করছি। আর কেন শিলচর যাচ্ছি সেটা আমি ওইখানে গিয়ে তারপরেই বলবো আপনাদেরকে। এটা একটু সাসপেন্স থাকাই ভালো। তারপরে চলুন তাহলে আজকের জার্নিটা স্টার্ট করা যাক। ফাইনালি আমি চলে এসেছি স্টেশনে। তো এখন গাড়ির জন্য অপেক্ষা করছি। গাড়ি এখনও আসেনি। গাড়ি আসলে আমি শতাব্দীতে যাচ্ছি, আপনাদেরকে আগেই বলেছি। শতাব্দীর রাইড টাইম হচ্ছে 3:08 এখান থেকে, মরিয়ানি থেকে। তো লামডিং মোটামুটি 6টা সাড়ে 6টা নাগাদ পৌঁছে যাব। এরপর রাত্রে ট্রেন আছে 9:30টার দিকে হবে। টাইমটা আমার ঠিক মনে নেই, আমি টাইমটা দিয়ে দেবো আপনাদেরকে। কোন গাড়িতে যাচ্ছি তার ডিটেলসও আপনাদের সাথে আজকে শেয়ার করব। আশা করছি আপনাদের এই ভিডিওটা আপনাদের জন্য খুবই কাজের একটা ভিডিও হবে, অনেক হেল্পফুল হবে আপনাদের জন্য। তাহলে চলুন, গাড়ি আসার পরে আবার আপনাদের সাথে দেখা হচ্ছে। बिरयानी बना बिरयानी। ভোজনালয় তো ফাইনালি আমরা লামডিং পৌঁছে গেছি। এখন 6টা বাজে। তো এখন আমরা ওয়েটিং রুমে ওয়েট করব। 9:15-তে আবার আমাদের ট্রেন আছে, লামডিং শিলচর স্পেশাল, যেটা ট্রেন নাম্বারটা আমি দিয়ে দেব। আর এখন বর্তমানে চা খেতে যাচ্ছি। তারপর ওয়েটিং রুমে এসে আমরা বাড়ি থেকে খাবার নিয়ে এসেছি, আমরা খাবো এখানে। তারপরে রাত্রে আবার ট্রেনে করে শিলচর একেবারে সকাল সকাল পৌঁছে যাব। তাহলে দেখতে থাকুন আমরা কীভাবে এনজয় করছি আমাদের এই জার্নিটা।
আমাদের গাড়ি এখন চলে আসবে। সো আমরা এখন স্টেশনে দাঁড়িয়ে গেছি ওয়েটিং রুম থেকে বের হয়ে। দিতে পারে বিনা চিনি চা 2 কাপ দিলে একটু গরম জল কম দিওটা বিনা চিনি একটু গরম জল কম নিয়ে কি খাবার চা বসো বসো গুড মর্নিং। এখন গুড মর্নিং বলাটা ভুল হবে, কারণ কি এখন মোটামুটি 12:30 বেজে গেছে। তো গুড আফটারনুনই বলছি। সকালবেলা যেহেতু ওইভাবে ফ্রেশ হইনি, তাই আপনাদের সাথে ওইভাবে আমি ফ্রন্টে এসে কথা বলিনি। সকালবেলা আমি চা খেতে গেছিলাম, সেটার ক্লিপটা আপনারা অলরেডি দেখে নিয়েছেন। তো এখন আমি আর মা যাচ্ছি লাঞ্চ করার জন্য, যেহেতু সকালবেলা ব্রেকফাস্ট ওইভাবে এখানে আশেপাশে ওরকম ভালো কিছু পাইনি, আর রাত্র অনেকটা জার্নি করে এসেছি, তাই ঘুমিয়ে গেছিলাম এসে চা খেয়ে এসে। তো উঠে এখন ফ্রেশ হয়ে এখন বের হচ্ছি লাঞ্চের জন্য। আর আমরা যে হোটেলটাতে আছি ওই হোটেলটার নাম হচ্ছে ময়ূর হোটেল, আর রোডটার নাম হসপিটাল রোড। তো আমি এখন আপনাদের সাথে বলছি কেন আমি এইখানে আসলাম শিলচরে হঠাৎ করে। আর অ্যাকচুয়ালি আমার কালকে একটা এক্সাম আছে আসাম ইউনিভার্সিটিতে। তো আসাম ইউনিভার্সিটি এক্সামের জন্য আজকে আমার এখানে শিলচরে আসা। আর এর আগেও আমি এসেছিলাম এমএ এর এন্ট্রেন্স দেওয়ার জন্য, যেহেতু আমি কটনে অ্যাডমিশন পেয়ে গেছিলাম, এন্ট্রেন্স ক্লিয়ার হয়ে গেছিলো, এখানেও ক্লিয়ার হয়েছিল। বাট যেহেতু কটন গুয়াহাটির কমিউনিকেশন সিস্টেমটা খুব ভালো আমার জন্য হয়, তাই আমি ওখানে নিয়েছিলাম। তো এবার ট্রাই করি, দেখি যদি এখানে পাই তাহলে এখানে অ্যাডমিশন নেওয়ার আমার খুব ইচ্ছা আছে, এখনো বলতে পারছি না কি হয়। আর ঠিক আছে, চলুন তাহলে রুমের টোরটা আমি বিকেলবেলা আপনাদের সাথে শেয়ার করব। তো আজকে এখন লাঞ্চে যাচ্ছি, তাহলে চলুন। আমরা বেরিয়ে পড়েছি।
তো এখন যাচ্ছি লাঞ্চে। দেখুন আমরা কোথায় লাঞ্চ করতে যাচ্ছি। ठीक है ना, हमको टाइम मिल वो ফাইনালি আমরা রুমে চলে এসেছি, এখন রেস্ট নেব। তো আজকের ব্লগটা এতটুকু পর্যন্তই থাক, আবার বিকেলে যদি বের হই, আর না হলে কালকে আবার আরেকটা নতুন ব্লগ নিয়ে আপনাদের সামনে আসব। আজকের জন্য টাটা।